আমার এখনকার নিবেদন, প্রেম না বন্ধুত্ব। জীবনে প্রেমিক বা প্রেমিকা থাকার চেয়ে বরং একটা বন্ধু থাকুক, যার সাথে কথা বলা যাবে নিঃসংকোচে, যার সাথে সম্পর্কটা হবে দুই দেহ এক আত্মা টাইপের। জীবনে একটা বন্ধু থাকুক, সব আজাইরা কথাগুলো শোনার জন্য, সব খারাপের দিনে প্রেমিক বা প্রেমিকার মতো করে মন ভালো না করে দিয়ে আরও মেজাজ খারাপ করে দেওয়ার জন্য হলেও একটা বন্ধু থাকুক। জীবনে এমন একটা বন্ধু দরকার, যাকে হুটহাট ফোন দিয়ে চেঁচিয়ে কথা বলে মনের সব রাগ কষ্ট বের করে দেওয়া যাবে। সে তখন ভুলও বুঝে না বুঝে এক চিলতে হাসি হেসে বলবে, কি রে, রাগ মিটেছে? চল বিকালে হাঁটতে বের হয়ে একসাথে। জীবনে একটা বন্ধু থাকুক, কান্না ভেজা গল্পগুলো শোনার জন্য, যে প্রয়োজনে চাল হবে, ঢাল হবে, শাসন করবে, বকবে, রাগাবে, গালাগালি করবে, আবার সোহাগে আদরে আগলেও রাখবে। জীবনে একটা বন্ধু থাকুক, যে হবে আমারই মতো, যার জন্য নিজেকে অন্তত মানিয়ে নিতে হবে না, যে বুঝবে আমার একাকিত্বের মানে, চোখের চাহনির হাসি কিংবা সকল না বলা কথা। জীবনে এমন একটা বন্ধু পেয়ে গেলে আর প্রেমিক বা প্রেমিকার দরকার পড়ে না। বিচ্ছেদের অনেকগুলো বছর পর আজ হঠাৎ মনে হলো, আমি বোধহয় তোমাকে ভুল বুঝেছি। কোথাও একটা হিসাবে গোঁজামিল। শেষবার যখন তোমার সঙ্গে দেখা হয়েছিল আমার স্পষ্ট মনে আছে। তুমি আমার পছন্দের সবুজ শাড়িটা পরে রিকশায় আমার খুব পাশে ঘেঁষে বসেছিলে, যে তুমি আমি হাত ধরতে চাইলে লজ্জায় হাত সরিয়ে নিতে সেই তুমি শক্ত করে আমার হাত ধরে রাখলে, যেন তুমি রিকশা থেকে পড়ে যাবার জন্য ভয় পাচ্ছ। অথচ এতগুলো দিন পর আমার মনে হলো তোমার ভয়টা রিকশা থেকে পড়ে যাওয়ার জন্য নয়, তোমার ভয়টা ছিল অন্য কোথাও। তারপর এক টেবিলে দুজন পাশাপাশি বসেছিলাম। মানুষের চোখ কথা বলে। সেদিন তোমার চোখ দুটো আমি পড়তে পেরেছিলাম। তোমার চোখ দুটোতে এত মায়া মায়া ভালোবাসা আগে কখনো দেখিনি, সেদিন দেখেছিলাম। ভিতরে ভিতরে তুমি কষ্ট পাচ্ছিলে কি না ঠিক পারিনি। তুমি মুখে বাদাম তুলে দিতে বলে উঠলে, ভালোবাসিস খুব, তাই না? আমি হেসেছিলাম। কে জানতো তোমার সেদিনের কথাটা এত বেশি ধারালো ছিল, যে আজও মনে পড়লে চোখ ঝাপসা হয়ে আসে, স্মৃতি বুঝি এত তীক্ষ্ণ হয়। আমার সহজ সরল প্রেমিকটা সেদিন আমাকে এক গাদা বাস্তবিক সংলাপ শোনালো। আমার সেই বাচ্চামি করে হুটহাট ভেউ ভেউ করে কেঁদে ফেলা প্রেমিকটা চোখের জল লুকাতে শিখে গেল। নিজের তীব্র চাওয়া পাওয়াকে আড়াল করে নিজেকে সামলে নিয়ে আমার বুঝালো, আমাদের আলাদা হয়ে যাওয়া উচিত। আকাশ ভেঙে পড়েছে মাথার উপর, গা শিউরে উঠল, কপাল ঘেমে গেল, চোখ লাল হয়ে গেল, আবেগে ঠোঁট কেঁপে কেঁপে উঠছিল থরথর কান্নায়। কষ্ট আর রাগে আর এক মুহূর্ত সহ্য হয়নি তোমাকে আমার। কষ্ট পাওয়ার পর বিকট চিৎকার করে কান্না করার স্বভাব সবার থাকে না, কারো কারো থাকে নীরব অভিমান, ভয়াবহ নিখুঁত অকৃত্রিম অপ্রকাশ্য অভিমান। তোমাকে রেখে ভেজা চোখ নিয়ে বাড়িতে ফিরলাম। বিচ্ছেদের এতগুলো বছর পর বোধগম্য হলো, দীর্ঘদিন সম্পর্কে থাকার পরেও যে মেয়েটি আমাকে কখনো ভালোবাসি বলেনি, সেই যে মেয়েটি বিচ্ছেদের শেষ মুহূর্তে এসে কেন বলেছিল ভীষণ ভালোবাসি তোমাকে, এই শব্দের মাঝে তুমি পুঁতে দিয়ে গেলে তোমার সকল না বলতে পারা ব্যর্থতার কথা বুঝিয়েছ। আমাকে হারাতে চাওনি তুমি নিয়তির বলতে
কিছু একটা হয়, নিয়তির কাছে হেরেছিল আমাদের ভালোবাসা। ভালোবাসা হারানোর পরই বোধহয় আমরা ভালোবাসা বুঝি। বুঝতে বড্ড দেরি হয়েছে। আমার ক্ষমা করে দিও দেবী। নমস্কার।